হে গাইজ, ওয়েলকাম টু বং কিউবিং। এই ভিডিওতে আমরা 3x3 এর কিছু ফিঙ্গার ট্রিক্স, ট্রিগার এইসব নিয়ে কথা বলবো। সো সময় নষ্ট না করে লেটস বিগিন। আমরা খুব শিগগিরই অ্যাডভান্সড স্পিড কিউবিং মেথডস যেমন সিফপ, রু, 3x3 এর জন্য একটা টিউটোরিয়াল সিরিজ আনতে চলেছি। এই চ্যানেলে আমরা দুজন আছি। আমরা দুজনেই সিফপ মেথডটা ইউজ করে থাকি। আমি সলভ করি অ্যারাউন্ড 30 সেকেন্ডসে, আর প্রণয় সলভ করে 15 সেকেন্ডসে। তো তার জন্য কিছু ফিঙ্গার ট্রিক্স, কিছু ট্রিগার খুব কাজে লাগবে, সেই বিষয়েই আমরা এই ভিডিওতে কথা বলবো। তো চলো ফার্স্টে আমরা ওয়ান মুভ নোটেশনের যে ফিঙ্গার ট্রিক্স সেইগুলো দেখে নিই। তো ফার্স্টে একটা কথা বলে দেওয়া দরকার, তোমার কাছে যদি ডিসেন্ট স্মুথ কিউব থাকে তাহলে এইগুলো তুমি ইজিলি করতে পারবে। আর যদি এমন কিউব থাকে যাতে তোমার এইভাবে মুভ করাতে হয়, তাহলে আমরা রেকমেন্ড করব একটু ভালো কিউব কেনার জন্য। সেটার ব্যাপারে আমরা ডিটেলে ভিডিও করেছি, আমরা সেটা ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো, সেটা তোমরা একবার দেখে নিও। তো চলো, আর আর প্রাইম, আর আর প্রাইম, ইউ ইউ প্রাইম, ইউ ইউ প্রাইম, ইউ ইউ প্রাইমটা লেফট হ্যান্ড দিয়ে না করে রাইট হ্যান্ড দিয়ে এভাবে ইউ প্রাইমটা পুশ করতে পারো। ইউ ইউ প্রাইম, এফ এফ প্রাইম, এফ এফ প্রাইম, বা এফ পুশ করে এফ প্রাইম, এল প্রাইম, এল এল প্রাইম, এল, তারপরে ডি, ডিটা দেখো এই আঙুল দিয়ে ডি ডি প্রাইম, ডি ডি প্রাইম, বা ডি ডি প্রাইম, ডি ডি প্রাইম, ডি ডি প্রাইম। এবার বি, বি বি প্রাইম, বি বি প্রাইম, বা বি রাইট হ্যান্ড দিয়েই জাস্ট পুশ করা, বি প্রাইম। এবার এম, এম মানে মিডলটা, এমটা দেখো এই মিডল ফিঙ্গার দিয়ে পুরো পুশ করে এম এম। আর একবার দেখাচ্ছি, পুরো পুশ, পুরো এইভাবে পুশ করা, এটা এম। আর এম প্রাইম যেটা, সেটা হচ্ছে এই মিডল ফিঙ্গার দিয়েই নিচের দিকে এম প্রাইম। তাহলে এম প্রাইম, এম, এম প্রাইম, এম। এবার টু মুভ নোটেশনসের ফিঙ্গার ট্রিক্সগুলো আমরা দেখে নেব। R2 হচ্ছে R2, একেবারে মুভ করে দেবে। অনেকে হয়তো করবে দুবার এরকম করে, আর না, এইভাবে R2, একেবারে R2, R2, R2। U2 অনেকে করবে এই এই আঙুলটা দিয়ে দুবার, না, দ্যাটস এ রং প্রসেস। এই দুটো আঙুল ইউজ করবে, এইটা আর এইটা দিয়ে U2। দুটো হাতেই ইউজ করতে পারো, তবে তোমরা যেটা কমফোর্টেবল সেটাই করো ফার্স্টে। U2, F2 আবার এই দুটো আঙুল দিয়ে F2, L2 একেবারে R2-র মতোই L2, L2, B2 আবার এই দুটো আঙুল দিয়ে B2, D2 এইটা আর এইটা দিয়ে, আর একটা টু মুভ ফিঙ্গার ট্রিক্স দেখায়, M2, এইটা আর এইটা লাগবে এখানে।
ফার্স্টের দিকে হয়তো তোমাদের অকওয়ার্ড মনে হতে পারে এই ব্যাপারগুলো, কিন্তু যত প্র্যাকটিস করবে দেখবে আস্তে আস্তে এইগুলো হাতে চলে আসবে। এবার আমরা কিছু ট্রিগার্স দেখে নেব। ফার্স্ট ট্রিগার হচ্ছে আর ইউ আর প্রাইম, আর ইউ আর প্রাইম। এবার নেক্সট হচ্ছে আর ইউ প্রাইম আর প্রাইম, আর ইউ প্রাইম আর প্রাইম, আর ইউ আর প্রাইম, আর ইউ প্রাইম আর প্রাইম, আর ইউ আর প্রাইম, আর ইউ প্রাইম আর প্রাইম, আর ইউ আর প্রাইম, আর ইউ প্রাইম আর প্রাইম। এবার আমরা কিছু 4 মুভের ট্রিগার দেখে নেব। ফার্স্ট হচ্ছে আর ইউ আর প্রাইম ইউ প্রাইম, যেটাকে সেক্সি মুভও বলা হয়, এবং এটা তোমরা হয়তো দেখেছো 2x2 3x3 দুটোতেই থার্ড লেয়ার সলভে কাজে লাগে। তো এটার ফিঙ্গার ট্রিক্সটা হচ্ছে আর ইউ আর প্রাইম ইউ প্রাইম। এটার ঠিক ইনভার্সটা, এটাকে ইনভার্স সেক্সি বলা হয়, সেটাও খুব কাজে লাগে। সেটা হচ্ছে ইউ আর ইউ প্রাইম আর প্রাইম, আর ইউ আর প্রাইম ইউ প্রাইম, ইউ আর ইউ প্রাইম আর প্রাইম, আর ইউ আর প্রাইম ইউ প্রাইম, ইউ আর ইউ প্রাইম আর প্রাইম। নেক্সট হচ্ছে স্লাজ হ্যামার, যেটা হচ্ছে আর প্রাইম এফ আর এফ প্রাইম, আর প্রাইম এফ আর এফ প্রাইম। এটারও ঠিক ইনভার্স একটা হয়, যেটাকে হেজ বলে থাকি আমরা, সেটা হচ্ছে এফ আর প্রাইম এফ প্রাইম আর। এই 4টে 4 মুভ ট্রিগার, এই 4টেই যদি তুমি একটা সলভ কিউবের ওপর 6বার অ্যাপ্লাই করো, তাহলে সেই সলভ কিউবটা আবার সলভ হয়ে যায়। এটা একটা গুড ওয়ে টু প্র্যাকটিস এই 4টে অ্যালগোরিদম বলতে পারো। যেমন তোমাদেরকে আমি একটা দেখাই, আর ইউ আর প্রাইম ইউ প্রাইমটা। দেখো, সলভ থেকে আবার সলভ। তো ভিডিওটা কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, এবং লাইক করতে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আমরা খুব শিগগিরই আসছি সিফপ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। থ্যাংক ইউ।